বয়স তখন ছিল কাঁচা, হালকা দেহখানা ছিল পাখির মতো, শুধু ছিল না তার ডানা। উড়তো পাশের ছাদের থেকে পায়রাগুলোর ঝাঁক, বারান্দাটার রেলিং পরে বসতো এসে কাক। ফেরিওয়ালা হেঁকে যেত গলির ওপার থেকে, তপসি মাছের ঝুড়ি নিত গামছা দিয়ে ঢেকে। বেহালাটা হেলিয়ে কাঁধে ছাদের পরে দাদা, সন্ধ্যা তারার সুরে যেন সুর হতো তার সাধা। ছুটেছি বউ দিদির কাছে ইংরেজি পাঠ ছেড়ে, মুখখানিতে খেয়ে দেওয়া তার শাড়িটি লাল পেড়ে। চুরি করে চাবির গোছা লুকিয়ে ফুলের টবে স্নেহের রাগে রাগিয়ে দিতেম নানান উপদ্রবে। কঙ্কালি চাটুজ্জে হঠাৎ জুটত সন্ধ্যা হলে, বাঁ হাতে তার থেলো হুঁকো, চাদর কাঁধে ঝোলে। দ্রুত লয়ে আউড়ে যেত লবকুশের ছড়া, থাকতো আমার খাতা লেখা, পড়ে থাকতো পড়া। মনে মনে ইচ্ছে হতো যদি কোনো ছলে ভর্তি হওয়া সহজ হতো ওই পাঁচালির দলে। ভাবনা মাথায় চাপতো না কো ক্লাসে ওঠার দায়ে, গান শুনিয়ে চলে যেতুম নতুন নতুন গায়ে। স্কুলের ছুটি হয়ে গেলে বাড়ির কাছে এসে হঠাৎ দেখি মেঘ নেমেছে ছাদের কাছে ঘেঁষে। আকাশ ভেঙে বৃষ্টি আসে, রাস্তা ভাসে জলে, ঐরাবতীর সুর দেখা দেয় জল ঢালা সব নলে। অন্ধকারে শোনা যেত রিমঝিমিনি ধারা, রাজপুত্র তেপান্তরে কোথা সে পথ হারা। ম্যাপে যেসব পাহাড় জানি, জানি যেসব গাং, কুয়েনলুন আর মিসিসিপি, ইয়াংসিকিয়াং, জানার সঙ্গে আধিক জানা, দূরের থেকে শোনা। নানা রঙের নানা সুতোয় সব দিয়ে জালবো না, নানা রকম ধ্বনির সঙ্গে নানান চলাফেরা, সব দিয়ে এক হালকা জগৎ মন দিয়ে মোর ঘেরা। ভাবনাগুলো তারই মধ্যে ফিরতো থাকি থাকি, বানের জলে শ্যাওলা যেমন মেঘের তলে পাখি। আমি ভাবতুম সারা দিনটা বুকের ব্যথা নিয়ে বড়দের এই জোর খাটানো অন্যায় নয় গিয়ে। মূর্খ আমি, ছেলে মানুষ। সত্য কথাই সে তো, একটু সবুর করলেই তা আপনি ধরা যেত।